পিএলআইডি ডিস্ক সরে গিয়ে রোগে চাপ দিয়েছে, কোমর ব্যথা, পায়ে ব্যথা, পায়ে জিনজিন করে, অবসবর বা হয়নি, হালকা পাতলা অবসবর হয়, সেটা হচ্ছে কোন পায়ে? বাম পায়ে। কতদিন যাবত? 2 মাস যাবত। বাড়ি কোথায়? কি নাম? মোহাম্মদ সালাউদ্দিন। আচ্ছা, তো এই 2 মাস যাবত চিকিৎসা নিয়েছেন উনি এখানে চিটগাঁয়ে। আমি শুনছি অনেক বড় বড় ডাক্তার, অনেক বড় বড় হাসপাতাল আছে, তাদের রুগীরা কুমিল্লা পর্যন্ত আসলে পরে ওদের অবমাননা হয় কিনা আমি জানি না। তাই ওরা কেন পারে না এই চিকিৎসাটা দিতে সেটাও আমি বুঝি না। 2 মাস চিকিৎসা নেওয়ার পরে রোগী সুস্থ হয়নি। সুস্থ না হওয়ার পরে আমাদের কাছে আসার পর আমরা রোগীদের যে কাজটা করি সব সময়, প্রতি মুহূর্তে, একটু যাবে এখানে পাতল একটা এখানে টান আছে, এটা পাটা এই পর্যন্ত শেষ হয়ে গেছে। এখানে পা ওঠার কথা, এখানে আসার কথা আসে না। এটা ধরুন, এটাও আরো উপরে যাওয়ার কথা, কিন্তু আছে এখানে আটকে গেছে। এখন 60 বা 62 ডিগ্রিতে আছে, এটা 90 ডিগ্রিতে যায় নাই। অপরদিকে হিপ জয়েন্ট হয়ে গেছে লেভেল 2। এটা লেভেল 3 তে চলে গেছে অলরেডি। এখানে ইজি না, ফ্রি হয়ে নাই। এদিকটা ফ্রি আছে, এদিকে মোটামুটি ফ্রি আছে। এই সাইডটা খেলে না, এখানে গেলে আটকায়, টাইট লাগে। তো এই নিয়ে আমার কাছে উনি আজকে আসেন, আমরা ওনার চিকিৎসা শুরু করবো একটু পরে। আমরা আজকেই প্রথম সেশন চিকিৎসা দিই। প্রথম সেশন চিকিৎসার শেষে আমরা তাকে নামাজের সাজদা দিতে দিয়েছি, নিচে বসতে দিয়েছি, দৌড়াইতে দিয়েছি, উঠতে বসতে দিয়েছি। দেখি তুমি রুকুতে যাও, সাজদা যাও। এই রুকুতে সাজদা দিয়ে নামাজ পড়াটা কেউ নিষেধ করছিল? না, আমি হ্যাঁ কেউ করে আমি নিজে স্টপ করে রাখছি আর কি। আচ্ছা, সন্দেহভাজন লাগতেছে এই জন্য স্টপ করে রাখছো, ভালো করছো। আচ্ছা, অপরদিকে তুমি যে চিটগাং থেকে কুমিল্লা গাড়ি ভাড়া দিয়ে আসছো চিকিৎসার জন্য, জি জি, তো এই চিকিৎসাটা যদি চিটগাংয়ে থাকতো কুমিল্লা আসতা? না না, আসার কোনো দরকার ছিল না। আচ্ছা, অপরদিকে এখন তোমার কাছে যেই সমস্যাটা নিয়ে আসছো সেটা কতটা উন্নতি হয়েছে মনে হয়? আপনার 100% যদি ধরতে যাই, আপনার এখন বর্তমানে আপনার 50% একটু বেশি হবে আর কি। 60 ধরেন, 60 কি কোমরে কোনো সমস্যা আছে? কোমরটা মানে সমস্যা নাই। 60% আমি এখন তো অনুভব করতে যে সবকিছু করছি, এটা পরে বোঝা যাবে যে কত। হ্যাঁ, সেটা না, ওটা পায়ের মানে পায়ে যে জিনজিনটা এটাও আছে, এটা প্রায় সেটা কত কমছে? 30% মতো আছে, এরকম 30 আছে, 70 কমে গেছে। তাই না? আমরা একদিনে যদি এই 60, 70 বা 50 কমাইতে পারি সেটাও অনেক বেশি। বেশি বলতে কারণ এটা চিটগাংয়ে যদি সে 5% করে যদি তার হইতো, তাহলে 20% 20 দিনে সুস্থ হয়ে যেত। তো সেইখানে 15 দিন চিকিৎসা নিছে, 15 দিন নেওয়াতে সেই 1% করেও সুস্থ হয়নি। মূল বিষয় হচ্ছে আমি যখন দেখার পরে ইউটিউবে আপনাকে ফার্স্ট টাইম আমি একবার যে ডাক্তার দেখেছিলাম, ওর পরে চলে আসছি। না, ঠিক আছে, ওটা বড় কথা না। বড় কথা হলো তুমি তো 15 দিন ওখানে চিকিৎসা নিছো। জি জি জি, ওই 15 দিনের চিকিৎসা ইমপ্রুভ হয় না এখানে। যদি 5% করে হইতো তাহলে 15 দিনে 75% হয়ে যেত। জি জি, 10 করে হইলে 15 দিনে থাকতোই না। না, তো এই সুতরাং আপনার সেখানে হয় নাই বিদায় তুমি কুমিল্লা আসছো। জি জি, খুশি দাও ইনশাআল্লাহ। খোদা হাফেজ।